ইকবাল কি পারতেছো? বড়ি পাতাছি। আরে মিয়া বড়ি তো আগে ছোট সময় চুরি করে খাইছি। আরে কি কই এরকম লাগতো নদী দাদা বই একা খাইতাম। হ্যাঁ ফলন কেমন হবে আশা করতেছেন? আশা করতেছি 30 শতকে 25-26 মণ। 26 মণ। ছাগল কি আপনার? তুলে কয়টা পালেন ছাগল? ছাগল এই দিদি আছে বাইর দিদি ছাও আছে। ছাও আছে না? খাসি আছে নাকি এবার? খাসি বাইর হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ঘুরবো গ্রামের আনাচে কানাচে, যাব নদীর পাড়ে, যাব ফসলের জমিতে, যাব ধান খেতে, আরও অনেক জায়গায়। তো আশা করি পুরোটা জুড়ে সাথেই থাকবেন। নদীর ধারে যেতে যেতেই চোখে পড়ল দুজন কৃষক। জিজ্ঞেস করলাম কি করছে। বলল ওনারা সবজি চাষ করবে, তাই ক্ষেতের আগাছা পরিষ্কার করছে। যাই হোক, হেঁটে হেঁটে চলে আসলাম নদীর পাড়ে। নদী এখনো তার আপন গতিতে বয়ে বেড়াচ্ছে। তবে নদী আগের সেই যৌবনাকালে নেই, হারিয়ে ফেলেছে তার প্রকৃত সৌন্দর্য। শুকিয়ে যাচ্ছে দিন দিন নদীর সেই প্রাকৃতিক সৌন্দর্য। তাই তো নদী মেলে ধরতে পারছে না তার সেই পুরানো রূপ। তারপরও বয়ে বেড়াচ্ছে বছরের পর বছর। এই যে দেখুন বাঁশের সাঁকো, গ্রামের ভাষায় যেটাকে হাক্কা বলে থাকি। কত বছর পর দেখলাম। এখনো নদীতে হাঁসেরা দলবদ্ধভাবে বয়ে বেড়ায়, খাবার আহরণ করে। কত সুন্দর লাগছে দেখে। আর অন্য পাশে সূর্যটাও ডুবি ডুবি ভাবে আছে। কি সার এগুলা? ইউরিয়া। এবার ফলন কেমন হবে আশা করতেছেন? আশা করতেছি 30 শতকে 25-26 মণ। 26 মণ। 30 শতকে 30 শতকে না? এবার তো দেখতে ভালোই লাগতেছে মনে হয় সব। ভালোই তো। তাইলে মনে হয় ফলন ভালো হবে না? আবার উপরে ডিপেন্ডেন্ট। ছাগল কি আপনার? তুলে কয়টা পালেন ছাগল? ছাগল এই দিদি আছে বাইর দিদি ছাও আছে। ছাও আছে না? খাসি আছে নাকি এবার? খাসি বাইর একটা আছে বাড়িতে? বাড়িতে। এবার কুরবানিতে কি সেল করবেন, বিক্রি করবেন? ওইরকম উপযুক্ত হয় নাই না? আচ্ছা আচ্ছা। কি পারতেছো? বড়ি পাতাছি ভাই। আরে আগে তো এরকম ছোট সময় অনেক পারতাম বড়ই, হ্যাঁ তাই না? হ্যাঁ ছোট সময় চুরি করে অনেক বড়ই খাইতাম, আর বাড়ির মধ্যে বিচার নিয়ে যাইতো, বুঝছো? ছোট সময় আসলে চুরি করে বড়ি খাওয়ার মজাটা আলাদা। এখন যে কিনে খাই ওইরকম মজা কিন্তু লাগে না। ওয়াও, অনেক দারুণ তো বড়িগুলা। এই যে অনেকগুলো তো পাকছে, বড় হইছে। দারুণ দারুণ। চকে হাঁটতে হাঁটতে দেখা মিলল একটা বড়ই গাছের, আর সেই সুযোগে কিছু বড়ই পেরে নিলাম। খেয়ে দেখলাম খুবই মিষ্টি বড়ইগুলো। আগে কত খেতাম লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে, খুব দারুণ লাগতো। আমাদের মতো করে কিছু পিচ্ছিও চলে আসছিল বড়ই পাড়তে, আর আমাদেরকে দেখেই মারল ভোঁদৌড়। আর এদিকে টমেটো পেকে আছে। ক্ষেত আমাদের পরিচিত একজনেরই, তাই তো 2টা টমেটো হাতে নিয়ে নিলাম। আর এক পাশে খেলছে পিচ্ছির দল ফুটবল। সবকিছু দেখেই শৈশবের সেই হারানো দিনগুলো মনে পড়ে গেল।
তো ফ্রেন্ডস, কেমন লাগলো গ্রাম জানাবেন অবশ্যই কমেন্ট করে। যারা প্রবাসে থাকেন তারা তো অবশ্যই গ্রামকে মিস করে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে।